আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আমি আবারও আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকে আমি আসলে কথা বলবো স্যামসাংয়ের স্মার্ট ওয়াশিং মেশিন নিয়ে। আপনারা হয়তো অনেকেই নাম শুনেন নাই, স্যামসাংয়ের স্মার্ট ওয়াশিং মেশিন সম্পর্কে আইডিয়া নেই। তো আমি আসলে আজকে আপনাদের স্যামসাংয়ের স্মার্ট ওয়াশিং মেশিন সম্পর্কে বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করি। তো আমরা যে ওয়াশিং মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে এটা দেখেন, কালারটা দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার। তো এটাতে আমরা আসলে প্রথমেই যে জিনিসটা আসলে লক্ষ্য করছি সেটা হচ্ছে কিউ ড্রাইভ। এখানে কিউ ড্রাইভ টেকনোলজি ইউজ করা হয়েছে, কুইক ড্রাইভ টেকনোলজি। তো আসলে এটার আসলে কাজ কি যদি আমরা একটু দেখি। এখানে আসলে যে কিউ ড্রামটা আসলে ইউজ করা হয়েছে, এটার ব্যাক প্লেট এবং এই কিউ ড্রামটা আলাদা আলাদাভাবে কিন্তু রোটেশন হয়, যার কারণে কি হয়, কাপড় ডাইনামিক্যাল কিন্তু মুভ করে আপনার এখানে, এবং স্পিন করার সময় যে পানিটা এটা ফাস্ট কিন্তু নিষ্কাশন হয়। আর এই কুইক ড্রামের জন্যই আপনারা কিন্তু আপনার সাধারণ যে ওয়াশিং মেশিনগুলো আছে সেই ওয়াশিং মেশিন থেকে আপনার 20% এনার্জি সেভিং এবং 50% কম সময়ে কিন্তু আপনারা কাপড় ওয়াশ করতে পারবেন। তো এখানে আপনার কাপড়ের সর্বাধিক ফেব্রিক কেয়ার নিশ্চয়তা হবে। তো আপনি এই সুন্দর টেকনোলজিটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ডায়মন্ড শেপ ড্রাম ইউজ করা হয়েছে। আপনারা ওয়াশিং মেশিন কেনার সময় অবশ্যই এটা দেখে নেবেন আর ড্রামটা আসলে কোন ড্রামটা ইউজ করা হয়েছে। এখানে দেখেন, এখানে কিন্তু আপনার কাপড়ের সর্বাধিক ফেব্রিক কেয়ার নিশ্চিত করবে। এবং এখানকার ওয়াটার এক্সিস্ট হোলগুলো দেখেন, খুবই সুন্দর। তো আপনারা ওয়াশিং মেশিন কেনার সময় অবশ্যই ড্রামটা একটু দেখে নেবেন। তো এখানে কিন্তু আমরা কুইক ড্রাইভের যে সুন্দর যে টেকনোলজি সেটা কিন্তু আমরা এখানে অনায়াসে পেয়ে যাব। তাছাড়া এখানে আরেকটা অ্যাডভান্স যে টেকনোলজিটা আমরা পেয়ে যাব সেটা হচ্ছে অ্যাড ওয়াশ। দেখেন, এই অ্যাড ওয়াশ টেকনোলজিটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এটার কাজ হচ্ছে, আমরা অনেক সময় দেখা যাচ্ছে কাপড় ওয়াশ শুরু করেছি, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় দু একটা কাপড় ভুলে রাখা হয়ে যায় বা অনেক সময় ডিটারজেন্টের প্রয়োজন হয়। তো আপনারা চাইলে এই ডোরটা ওপেন করে এই দিক দিয়ে কিন্তু আপনার যে কাপড়গুলো রয়েছে বা যদি ডিটারজেন্ট দিতে চান আপনারা কিন্তু এই দিক দিয়ে দিতে পারবেন। তো এই সুন্দর টেকনোলজি কিন্তু এখানে পেয়ে যাবেন। অথবা অনেক সময় দেখা যায় যে ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে আপনার এলাকায় বিদ্যুৎ নেই, তো আপনি যে আসলে কাপড় ওয়াশ শুরু করেছেন, এই ওয়াশিং মেশিনগুলোতে কাপড় ওয়াশ শুরু করলে আপনার এই ডোরটা কিন্তু আর খোলা যায় না। তো সেক্ষেত্রে লং টাইম যদি পানি এবং কাপড় এটার ভিতরে থাকে, দেখা যাচ্ছে আলাদা একটা গন্ধ কিন্তু হতে পারে। তো আপনারা চাইলে এই দরজাটা খুলে দিলে সেই গন্ধটা কিন্তু হবে না। তো এই সুন্দর সুবিধা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, অ্যাড ওয়াশ। তাছাড়া এখানে কিন্তু সুপার স্পিড ওয়াশ পেয়ে যাবেন। আপনার সাধারণ ওয়াশিং মেশিনের তুলনায় এখানে কিন্তু আপনার কম সময়ে কাপড় ওয়াশ হবে, মাত্র 39 মিনিটে কিন্তু আপনার টোটাল কাপড় ওয়াশ কমপ্লিট হয়ে যাবে। তো এখানে সুপার স্পিড ওয়াশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু স্টিম ওয়াশ অপশনটাও পেয়ে যাবেন। আপনার 99.9% কিন্তু এখানে ব্যাকটেরিয়া রিমুভাল হবে। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু কাপড় এখানে ওয়াশ করতে পারেন। আমরা অনেকেই এখন করোনা ভাইরাসের প্রাদুর্ভাব আসলে সারা দেশে ছড়িয়ে পড়েছে, তো আপনারা এই ওয়াশিং মেশিনগুলোতে কাপড় ওয়াশ করতে পারেন, কোনো ধরনের কোনো ব্যাকটেরিয়া কিন্তু থাকবে না। তো আপনারা এটা কিন্তু নিশ্চিন্তে পারচেস করতে পারেন। তাছাড়া এখানে দেখেন ইকো বাবল টেকনোলজিও রয়েছে বরাবরের মতো। স্যামসাংয়ের ফ্রন্ট লোডিং যে ওয়াশিং মেশিনগুলো রয়েছে সেগুলোতে ইকো বাবল টেকনোলজি রয়েছে। ইকো বাবল টেকনোলজিটা হচ্ছে, আমরা এখন বাসায় যে ধরনের কাপড় আসলে ওয়াশ করি, আমরা অনেকক্ষণ আপনার কাপড়টা কিন্তু ভিজিয়ে রাখি সাবান পানি দিয়ে বা ডিটারজেন্ট দিয়ে কাপড় অনেকক্ষণ ভিজিয়ে রাখি। সেম কাজটা কিন্তু এখানে হবে, আপনার বাতাস, পানি এবং ডিটারজেন্ট একসাথে হয়ে প্রচুর বাবল তৈরি করবে কিন্তু এখানে। আর এই বাবল পানিতে কাপড় কিন্তু ভিজিয়ে রাখবে, যার কারণে কি হবে, আপনার কাপড়ের সুতার ভিতরে কিন্তু এই বাবল ডিটারজেন্ট মিশ্রিত যে বাবল পানিটা এটা কিন্তু ঢুকে যাবে, যার কারণে আপনার কাপড় সর্বাধিক ওয়াশ হবে। তো এখানে সুন্দর এই টেকনোলজি কিন্তু এখানে পেয়ে যাবেন। ইকো বাবল টেকনোলজিটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া বাবল সকও পেয়ে যাবেন। আপনার যে ডিটারজেন্ট মিশ্রিত পানি, এই পানির ভিতরে কাপড় ভিজিয়ে রাখবে। এবং তাছাড়া আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, পুরো ওয়াশিং মেশিনটাই কিন্তু ফুললি অটোমেটিক পেয়ে যাবেন, ফুললি অটো। জাস্ট আপনারা পাওয়ার দিবেন আর কী ধরনের কাপড় ওয়াশ করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন এখানে কয়েক ধরনের কাপড় আপনি ওয়াশ করতে পারবেন, এখানে সব অপশনগুলো দেওয়া আছে। এখানে চাইলে আপনি 15 মিনিটের একটা কুইক ওয়াশও করতে পারবেন। 15 মিনিটের কুইক ওয়াশ করতে চাইলে আপনি সর্বোচ্চ 2 কেজি কাপড় কিন্তু এটার ভিতরে দিতে পারবেন। তো আপনি 2 কেজি কাপড় দিয়ে 15 মিনিটের একটা কুইক ওয়াশ করে নিতে পারবেন।
তাছাড়া এখানে কটন কটন ই কটন সব ধরনের কাপড় কিন্তু চাইলে আপনি এখানে ওয়াশ করতে পারবেন। কন্ট্রোলারটা এখানেই থাকছে, আপনি যেটার উপরে আসলে করতে যাবেন ওইখানে একটা লাইটিং করবে। যদি আপনি কুইক ওয়াশ দেন তাহলে এখানে একটা লাইট করবে, লাইট জ্বলবে, আপনি সহজেই বুঝতে পারবেন। ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি চান যে আপনার মতো করে দিবেন, এখানে টেম্পারেচার, রেঞ্জ, স্পিন এই অপশনগুলো কিন্তু আপনি এখানে টাচ সিস্টেম, এখানে প্রেস করলে কাজ করবে। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে কিন্তু দিতে পারেন। অ্যান্ড এখানে কিন্তু আমরা আরেকটা সুন্দর একটা অপশন পেয়ে যাব, সেটা হচ্ছে ইজি আয়রন। এই ইজি আয়রন অপশনটা কিন্তু এখানে পেয়ে যাব। এটার কাজ হচ্ছে কি, আমরা কাপড় ওয়াশের পর যে কাপড়টা আসলে লন্ড্রি করি বা আয়রন করি, এই কাপড়ে অনেক সময় কি হয় যে আপনার পানি দিয়ে দিয়ে কিন্তু লন্ড্রি করতে হয়। তো এখানে যে কাজটা হবে, আপনার এটা একদম আয়রনের মতো হয়ে বের হয়ে আসবে। আপনি জাস্ট আয়রন করবেন, এটা আপনার আলাদা করে কোনো পানির প্রয়োজন হবে না, কিছুই না, জাস্ট আপনি বের করেই কিন্তু আয়রন করতে পারবেন। আর আসলে এই ওয়াশিং মেশিনটাকে স্মার্ট কেন বলতেছে স্যামসাং? তো স্যামসাং এই ওয়াশিং মেশিনটা স্মার্ট বলার কারণ হচ্ছে আপনি এটাকে স্মার্টলি ইউজ করতে পারবেন। স্মার্টলি ইউজ বলতে আপনি চাইলে এই ওয়াশিং মেশিনটা মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন। পুরো ওয়াশিং মেশিনটা আপনি মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন। স্যামসাংয়ের স্মার্ট থিংস অ্যাপসের মাধ্যমে আপনি এই ওয়াশিং মেশিনটা কন্ট্রোল করতে পারবেন। এখানে দেখেন একটা অপশন দেওয়া আছে, স্মার্ট কন্ট্রোল। এই স্মার্ট কন্ট্রোল এই অপশনটার মাধ্যমে আপনি আপনার মোবাইল থেকে আপনার ওয়াশিং মেশিন কানেক্ট করে আপনি চাইলে আপনার ওয়াশিং মেশিনের যে এইখানের যে কাজগুলো আছে, এখানে যে কাজগুলো আছে টোটাল কাজটা আপনি কিন্তু মোবাইল থেকে করতে পারবেন। আপনি আপনার ওয়াশিং মেশিন এবং যে আপনার মোবাইলটা, এটা একই নেটওয়ার্কে থাকতে হবে। তো তাহলে আপনি মোবাইল থেকে এই যে পুরো যে কাজটা আছে, পুরো কাজটাই আপনি মোবাইল থেকে করতে পারবেন। তো আপনি ইজিলি কিন্তু করতে পারবেন। এই সুন্দর অপশনটা কিন্তু স্যামসাং আপনাকে দিয়ে দিচ্ছে। তো স্যামসাং এই সুন্দর অপশনটা পেয়ে যাবেন। এখনকার স্যামসাংয়ের যে মোবাইলগুলো আছে, প্রত্যেকটা মোবাইলে স্মার্ট থিংস অ্যাপস দেওয়াই আছে। যদি আপনাদের না থাকে বা অন্য ফোনেও কিন্তু আপনারা করতে পারবেন। স্মার্ট থিংস অ্যাপস প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেই ইনস্টল করে আপনার এই ওয়াশিং মেশিনটা আপনি সহজেই কিন্তু মোবাইলের মাধ্যমে মেনটেন করতে পারবেন। এক্সট্রা একটা ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। তো এটার কারণে এই স্যামসাং এই ওয়াশিং মেশিনটাকে স্মার্ট ওয়াশিং মেশিন বলছে। তো আপনারা চাইলে কিন্তু এই সব সুবিধা এই একটা ওয়াশিং মেশিনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা ডিটারজেন্ট প্লাস যদি লিকুইড দিতে চান এখানে দিতে পারবেন। অ্যান্ড ওয়াশিং মেশিন কেনার সময় আপনারা আরেকটা জিনিস দেখে নেবেন, সেটা আসলে ইনভার্টার কিনা। কারণ এখনকার দিনে ইনভার্টার খুবই প্রয়োজনীয়। ইনভার্টার আপনার মোটরের স্পিডটাকে কন্ট্রোল করবে, প্লাস হচ্ছে আপনার মোটরের লংজিবিলিটি বাড়াবে। তাছাড়া ইনভার্টারে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল একেবারেই কম আসে। তো আপনারা অবশ্যই ইনভার্টারটা দেখে নেবেন, এনার্জি সেভিং করবে। প্লাস এই ইনভার্টারের জন্যই কিন্তু মোটর আপনারা 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেখেন 10 বছর মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়া আরেকটা যে বিষয়, সেটা হচ্ছে আপনার ইনভার্টার ছাড়া যে ওয়াশিং মেশিনগুলো আছে এগুলো কিন্তু প্রচুর ভাইব্রেশন করে। ইনভার্টারের কারণে আপনার এই ওয়াশিং মেশিনগুলোতে কিন্তু একেবারে লো ভাইব্রেশন হবে। তো আপনারা অবশ্যই ইনভার্টার কিনা সেটা দেখে নেবেন। তো এই ছিল আমার আজকের স্যামসাংয়ের স্মার্ট ওয়াশিং মেশিন নিয়ে ফুল রিভিউ। তো আপনারা চাইলে ওয়াশিং মেশিনটি পারচেস করতে পারবেন। স্যামসাং বাংলাদেশ ফেয়ার ইলেকট্রনিক্সের স্যামসাং স্মার্ট প্লাজাগুলোতে এগুলো পেয়ে যাবেন। চাইলে আপনারা শোরুমগুলো ভিজিট করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ওখানেও যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।